আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্সিটি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিলের অফার নিয়ে আপনাদের সামনে। অনেক রিকোয়েস্ট ছিল 50,000 টাকার আশেপাশে একটা পিসি বিল দেখানোর জন্য। অবশ্যই প্রসেসর হিসেবে থাকবে Ryzen 7 5700G এই প্রসেসরটা, এবং একটা ফুল পিসি বিল হবে, কিবোর্ড মাউস এবং 22 ইঞ্চি একটা মনিটর সহ। আর সবার কথা চিন্তা করে যারা এই 50,000 টাকার আশেপাশে পিসি বিল করতে চাচ্ছেন 5700G প্রসেসর দিয়ে এবং 22 ইঞ্চি একটা মনিটর দিয়ে, তাদের জন্য এই অফারটা খুব স্পেশাল হবে, খুবই হেল্পফুল হবে। অনেক ইনফরমেশন আপনারা এই অফার থেকে পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনাদের সবার কথা চিন্তা করে আমি টোটাল অফারটা আজকে নিয়ে আসছি 49,650 টাকা দিয়ে। নিশ্চয়ই আপনারা এই প্রাইসটা অ্যাফোর্ড করতে পারবেন এবং ভালো ভালো কিছু কম্পোনেন্ট পেয়ে যাবেন এই অফারটাতে। আর সাথে কি কি কম্পোনেন্ট আছে এই প্রসেসরের সাথে সবার সাথে একটু শেয়ার করছি, চলুন একটু দেখে নিন। AMD Ryzen 7 5700G এই প্রসেসরটা দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। 8 16 থ্রেড 20 MB ক্যাশ মেমরি রেডিওনের গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে। গত 2 সপ্তাহ বা 3 সপ্তাহের আগের তুলনায় এখন এই প্রসেসরের দামটা অনেকটাই কমে গিয়েছে। বাজারে সাপ্লাই অ্যাভেলেবেল আছে। যারা 5700G দিয়ে একটা পিসি বিল করতে ইচ্ছুক ছিলেন, এখন আপনারা নিশ্চিন্তে এই প্রসেসর দিয়ে পিসি বিল করতে পারেন। আপনারা বাজারের মধ্যে এই প্রসেসরটা এখন পেয়ে যাবেন। এবং আমি আজকে আনঅফিসিয়াল একটা প্রসেসর দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। যেহেতু অলওয়েজ বলে থাকি যে প্রসেসর অফিসিয়াল নেন আনঅফিসিয়াল নেন কোনো প্রবলেম নেই, বুথ প্রসেসরে 370 থাকবে এবং অরিজিনাল প্রসেসর হয়ে যাবে। এবং খুব দারুণ প্রাইসিং করে Ryzen 7 5700G এই প্রসেসরটা পিসি বিলে ইনক্লুড করেছি। প্রসেসরের পাশাপাশি খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। আপনারা জেনে খুশি হবেন যে এই মাদারবোর্ডের দামটা আগের তুলনায় অনেকটাই কমে গিয়েছে এবং অফিসিয়াল একটা মাদারবোর্ড হবে। MSI ভেন্ডার যারা MSIকে পছন্দ করেন তাদের জন্য আদর্শ একটা মাদারবোর্ড হবে। 5700 সাথে খুব ভালো যাবে এই মাদারবোর্ডটা, বাজেট কম। MSI B450M Pro BDS Max এই মডেলের মাইকিউরেস একটা মাদারবোর্ড দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। একটা M.2 স্লট, 4টা RAM স্লট, HDMI, VGA এবং DBA পোর্ট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে। আর সাথে অন্য পোর্টগুলো পেয়ে যাবেন, 370 থাকবে এবং অফিসিয়াল একটা মাদারবোর্ড হবে। এবং আগের তুলনায় এই মাদারবোর্ডের দামটা অনেকটাই কমে গিয়েছে। বাজারের মধ্যে আপনারা এই মাদারবোর্ডটা এখন পেয়ে যাবেন। MSI B450M Pro BDS Max এই মাদারবোর্ডটা পিসি বিলে ইনক্লুড করেছি। বন্ধুরা, খুব সুন্দর দুইটা র্যাম রেখেছি পিসি বিল্ডে। যারা কিংস্টনকে পছন্দ করেন তাদের জন্য খুব ভালোটা পছন্দ হবে। এবং আমি প্রচুর পিসি বিল করছি এই র্যামটা দিয়ে, কোনো কমপ্লেন নাই। অনেক ইউজাররা কর্সেয়ার, PNY বা অন্যান্য র্যামগুলোতে পিসি বিল করেন, বাট কিংস্টনের দিয়ে পিসি বিল করে ইউজারের কাছ থেকে কোনো ধরনের আমরা নেগেটিভ কোনো ইমপ্রেশন পাই না, নেগেটিভ কোনো কথা পাই না। এই জন্য আমি কিংস্টনকে খুবই পছন্দ করছি। আর যেহেতু আগের তুলনায় র্যামের দামটা অনেকটাই কমে গিয়েছে, এই জন্য কিংস্টনে এই র্যাম দিয়ে আজকে পিসি অফারটা সাজিয়েছি। কিংস্টনে 1822 16GB 3200 MHz দুইটা গেমিং র্যাম দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। ব্ল্যাক হিট সিং সহ র্যামগুলো রেডি করা আছে, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং আগের তুলনায় এই র্যামের দামটা অনেকটাই কমে গিয়েছে। বাজারের মধ্যে এখন আপনারা এই র্যাম দুটো পেয়ে যাবেন, পারফরমেন্স অনেক ভালো থাকবে। কিংস্টনের ফিউরিস্টের 1822 16GB 3200 MHz দুইটা গেমিং র্যাম এই পিসি বিলটা আমি রেখেছি। র্যামের পাশাপাশি আপনাদের সবার পছন্দের একটা NVMe দিয়েছি, HP ব্র্যান্ডের HP RX900 এই মডেলের 500GB একটা NVMe পিসি বিলে রেখেছি। 370 থাকবে, গ্লোবাল ভার্সনে একটা NVMe হবে। এবং এই NVMeর দামটাও ডে বাই ডে অনেকটাই কমে যাচ্ছে, যেহেতু ইউজাররা কমই সব সময় একটা প্রোডাক্ট চান, ভালো একটা প্রোডাক্ট চান। আর তাদের জন্য একটা ভালো খবর হচ্ছে যে HP RX900 এই NVMeর দামটাও অনেক কমে গিয়েছে। এখন আপনারা কমের মধ্যে এই NVMeটা পেয়ে যাবেন। 370 থাকবে, HP RX900 500GB NVMeটা পিসি বিলে আমি ইনক্লুড করেছি। বন্ধুরা, খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। এখন ইউজাররা এই ধরনের কম্পিউটারগুলো খুবই প্রেফার করছেন, প্রচুর চাহিদা এই কম্পিউটার কেসের। এই জন্য চাহিদার কথা চিন্তা করে পিসি পাওয়ারের আইস কিউব এই মডেলের একটা কম্পিউটার কেস দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। ডুয়াল চেম্বার একটা কম্পিউটার কেস হবে। অনেকেই কম্পিউটার কেসটাকে অ্যাকোয়ারিয়াম কম্পিউটার কেস হিসেবে বলে থাকেন। 5টা ARGB ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। হোয়াইট একটা কম্পিউটার কেস হবে এবং হোয়াইট কেসটাই সব লেভেল ইউজারদের খুব চাহিদা। আর চাহিদার কথা চিন্তা করে আমি এই কম্পিউটার কেসটিতে পুরো অফারটা সাজিয়েছি। আর সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এই কম্পিউটার কেসটা ইনবিল পাওয়ার সাপ্লাই সহ রেডি করা আছে এবং রিয়াল 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই হবে। পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে। যারা 350 ওয়াট দিয়ে একটা পিসি বিল করতে চান এই পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা নিতে পারেন। আর যদি আপনারা কোনো একজন ইউজার প্রয়োজন বোধ করেন যে না আমরা 350 ওয়াট এই পাওয়ার সাপ্লাইটা বাদ দিয়ে অন্য একটা পাওয়ার সাপ্লাই দিয়ে পিসিটা নিব এই কেসটা দিয়ে, তাহলে প্রাইসটা মাইনাস করে আলোচনা সাপেক্ষে আপনারা এই কম্পিউটার কেসটা দিয়ে পিসি নিতে পারবেন। আমার কাছে অ্যাভেলেবেল আছে। পিসি পাওয়ার আইস কিউব এই কম্পিউটার কেসটা পিসি বিলে রেখেছি। কম্পিউটার কেসের পাশাপাশি আসলে পুরো ভিডিওতে খুব আকর্ষণীয় একটা প্রোডাক্ট হচ্ছে আজকে যে মনিটরটা দিয়ে আজকে ভিডিওটা করছি, দাহুয়া ব্র্যান্ডের। আপনারা অনেকে হয়তো অবগত দাহুয়ার সিসিটিভি আইটেম আছে বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। আপনারা হয়তো অনেকে সিসি ক্যামেরা লাগাচ্ছেন। দাহুয়া ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। আর এই দাহুয়া ব্র্যান্ডের সব ধরনের প্রোডাক্টই অনেক ভালো হয়। তারা মনিটরটা নিয়ে আসছে বাজারে, এখন অ্যাভেলেবেল আছে। এই মনিটরটা সাপ্লাই অ্যাভেলেবেল আছে। দাহুয়ার 22 ইঞ্চি IPS একটা মনিটর দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। DHI LM22 এই মডেলে 22 ইঞ্চি IPS একটা মনিটর দিয়ে পুরো বিলটা রেডি করেছি। 370 থাকবে এবং 9 থেকে 9,500 টাকার মধ্যে যারা একটা IPS মনিটর চান ভালো ব্র্যান্ডের, তারা নিশ্চিন্তে এই মনিটরটা পছন্দ করতে পারেন।
আমি অনেক ইউজারদেরকে পিসি দিয়ে থাকি ভেলোডোভে মোটর দিয়ে বা হাই পাওয়ারের 22 ইঞ্চি মোটর দিয়ে বা অন্যান্য ব্র্যান্ডের মোটর দিয়ে, বা আপনারা অনেকে শাওমি মোটর নেন, তার থেকে অনেকটাই বেটার পারফরমেন্স পেয়ে যাবেন এই মোটরটাতে। লুকসটা অনেক সুন্দর। দাহুয়ার 22 ইঞ্চি আইপিএস এই মোটরটা পিসিবিল আমি ইনক্লুড করেছি। মোটরের পাশাপাশি খুব সুন্দর একটা কিবোর্ড দিয়েছি লজিটেক ব্র্যান্ড, লজিটেকের K120 এই মডেলে একটা কিবোর্ড দিয়ে পুরো বিলটা সাজিয়েছি। আপনারা অনেক ইউজাররা চাইলে 8GB যেই কিবোর্ডগুলো আছে ওগুলো নিতে পারবেন, বাট আমি আজকে লজিটেকের এই কিবোর্ডটা দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। 370 থাকবে। পাশাপাশি লজিটেকের M90 এই মডেলের অপটিক্যাল একটা USB মাউস রেখেছি, এটা একটা ভালো মাউস হবে। 370 থাকবে। বন্ধুরা 49,650 টাকা দিয়ে Ryzen 7 5700 এই প্রসেসরটা দিয়ে 22 ইঞ্চি মনিটর সহ পুরো বিলটা আজকে সাজিয়েছি। যারা এই প্রাইসটা অ্যাফোর্ড করতে পারবেন, পছন্দ করবেন এই কম্পোনেন্টগুলো এবং একটা পিসি নিতে চান, ইচ্ছা পোষণ করেছেন, চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। অবশ্যই যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4, লিফটে চ্যাট, সুভাষ তারকের আইসির ভবন, ইলিফ ঢাকা। সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য সরাসরি শোরুম ভিজিট করতে, প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কোরিয়ারও করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট আপনার কাছে আমরা কোরিয়ারে পৌঁছে দিব। যারা আমার ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 এই দুইটা চ্যানেল এখন সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অনেক নতুন নতুন ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন দুইটা চ্যানেলের ভিডিও থেকে। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।